কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রদেশে প্রথমবারের মতো এক কিশোরের শরীরে H5 বার্ড ফ্লুর সংক্রমক ধরা পড়েছে। গত শনিবার এই রোগ শনাক্ত হওয়ার পর তাকে একটি শিশু হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানা যায়। কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছে, প্রদেশটিতে এ পর্যন্ত আর কোনো বার্ড ফ্লু আক্রান্ত রোগী শনাক্ত হয়নি। শনাক্ত হওয়া রোগী খুব সম্ভবত কোনো পশু বা পাখির মাধ্যমে এ ভাইরাসে সংক্রমিত হয়েছেন। সংক্রমণের উৎস ও সংশ্লিষ্ট রোগীর সংস্পর্শে কেউ এসেছেন কিনা সেসব বিষয়েও তদন্ত চলছে। এ বিষয়ে ব্রিটিশ কলম্বিয়ার প্রদেশের শীর্ষস্থানীয় চিকিৎসকদের একজন বনি হেনরি এক বিবৃতিতে বলেন, এটি একটি বিরল ঘটনা। ব্রিটিশ কলম্বিয়ার প্রদেশ বা পুরো কানাডায় H5 বার্ড ফ্লুতে কারো আক্রান্ত হওয়ার ঘটনা এটি প্রথম। কানাডার বাইরে যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশে খুব অল্প সংখ্যক এমন রোগী শনাক্ত হয়েছেন। আর এই কারণে ব্রিটিশ কলম্বিয়া এই রোগের সংক্রমক উৎস উদ্ঘাটনে পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত চালাচ্ছি আমরা। আহমেদ, SATV ডিজিটাল।